আবারও জোরে এসে গেল। হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ব্লগ। সকাল 10টা বাজে আর বৃষ্টি আবারও আজকে শুরু। বৃষ্টি এখন প্রতিদিন হচ্ছে, দারুণ ব্যাপার। মামাম ঘর ঢোক। ভালোই দিচ্ছে ফোঁটা। কি ভিজতে ভালো লাগে? বৃষ্টি হলেও এর যাওয়ার উপায় নেই। হ্যাঁ, ওর বৃষ্টি হলে আরো বেশি করে একদম গোটসোটা হয়ে বসে থাকে। আর ওর এখানে বসে ডিমগুলো না ভেজে মেঘও ডাকছে, মনে হয় জোর হবে। গর্জন করছে, গর্জন। ওই গোয়া ভাটা খেয়ে নাও। ভালো জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। এই বাবা, কি ছিচ আসছে। এত জোরে বৃষ্টি হচ্ছে কিন্তু ঘুঘুটা চুপচাপ বসে আছে। আমার হাত দিও না। আগের বার তাও ঘরে করেছিল, বেশ ভালো ছিল। অঝরে বৃষ্টি। একেবারে নিয়ম করে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তো আমাদের মনে হচ্ছে বর্ষাকাল এসে গেছে। আজকেও জল বেঁধে গেছে। এই ফুলগুলো দারুণ হচ্ছে, আর এই বর্ষা পড়লে দেখবে আরো ভালো হবে। বৃষ্টির সাথে মেঘও ডাকছে। এই বিভিন্ন রকম জবা ফুল গাছ আমার শখ করে লাগিয়েছিল। বৃষ্টির ফোঁটা একটু হালকা হয়েছে আগের চেয়ে। আবারও জোরে এসে গেল। ঋষিকা বাইরে আসতে পারছে না, ওর খারাপ লাগবে। কিন্তু এই বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ তো হবেই। এই জমিটাতে প্রথমে লঙ্কা চাষ হয়েছিল, তো লঙ্কার ফলন খারাপ হয়েছিল, মানে গাছে পোকা লেগে গেছিলো। তো সেই লঙ্কা গাছ মেরে দিয়ে আবার দাদা এই ধান চাষ করেছে এখানে। তো ধানের ফলন তো ভালোই দেখাচ্ছে। বৃষ্টি হলে দেখতে তো ভালো লাগে, কিন্তু গ্রামের মানুষের বেশ বিড়ম্বনায় পড়তে হয়। এই যে উঠোনটা একদম কাদা হয়ে গেছে, এখান থেকে এখনো ঢোকা বেরোনো খুব সমস্যা। এই ফুল গাছটা ভালো হয়েছে, আর এই বৃষ্টির পরে গাছগুলো দেখতে দারুণ লাগে। এই ফুল গাছগুলো এখানে একদম বাগান হয়েছিল, এই পুরো বাগান হয়ে যায় আগাছা, কিন্তু সূর্যমুখীর মতো ফুল হয়। অনেকে এখান থেকে নিয়েও গেছে, বাড়িতে নিয়ে লাগিয়েছে। তো আমাদের বাড়িতেও ছিল এখানে ভিতরে, তো আমরা সব কেটে ফেলেছি, কারণ একবার হলে পুরো বাগান হয়ে যায় সেখানে। আর এই রাস্তার কাজ হচ্ছে, সমানে এই লরিগুলো চলছে। এই উঠোনে মোটামুটি ইটটা দেওয়া হয়েছে। মেঘ কেটে আসছে এদিক থেকে, রোদ্দুর বেরিয়ে যাচ্ছে আবার। একদিকে বর্ষা হচ্ছে, ফোঁটা এখনো বন্ধ হয়নি, আর এদিকে রোদ্দুর উঠে গেছে, চকচক করছে গাছগুলো একদম।
তোমার রান্না কত দূর? রান্না দেখো একটু, সেই মাটি আলু কাটেছি, হ্যাঁ এতে এত আয়রন। আলু তখন আমি তো আগের দিন কাটেছি, এতটা হয়নি কালো। আগের দিন কাটে কেটে জলে দিয়েছি, আজকে কাটে জলে দিনি। তা এমনি আলু তো কালো হয়ে যায়, তো এই আলু কালো হয়ে যায়। দেখো হাত দেখো, মনে হচ্ছে যেন, দেখো হ্যাঁ মনে হচ্ছে যেন কচু শাক কাটছি। খুব আয়রন। আগে তো চরগদা মাছ ধরে ধরে খাওয়া হতো, গাদা গাদা, বুঝতে পারতাম না কত দাম। তাও তো আজকে দাম কম। আর এখন আজকে একটা কিনে নিয়ে এসছে, তা কেটেছি দেখে মনে হচ্ছে এই কয় পিস মাছ। ধরে খাওয়ালো, কিনে খেতে গেলে কষ্ট তো হবেই। আর আজকে আমগুলো পড়ছে দেখো একটু, কত আম। এ বাবা, আম তো পড়ে গেল সব। আর তো মা তো কতগুলো নিয়ে এনেছে, নিয়ে রেখে দিছে, ও রান্না করবে না সেগুলো। কি করছো? জেলি খাওয়া হয়ে গেছে? কটা কটা? চারটে খাওয়া গেছে? অত খাওয়া ঠিক না কিন্তু এগুলো। ওগুলো তো কেমিক্যাল দিয়ে বানায়, জানো তো? কেমিক্যাল ছাড়া কি হয়? দেখো বৃষ্টি হচ্ছে আবার রৌদ্র হচ্ছে। দেখো বৃষ্টি হলে কি কি বলে জানো তো? পাতিশিয়ালের বিয়ে হয় নাকি? আমি শুনেছি শিয়াল কুকুরের বিয়ে হয়। সত্যি তো হয়। যখন পাতিশিয়ালের বিয়ে হয় তখন রোদ বৃষ্টি হয়। লোকে বিয়ে দিচ্ছে তো ওদের। পাতিশিয়ালের বিয়ে দিচ্ছে লোকে, নালে হবে কি করে? পাতিশিয়াল তো আগে ছিল, এখন পাবে কোথায় পাতিশিয়াল? না না, বাইরে বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে যেও না বাইরে। ঋষিকার বাবা ছাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, এত সময় ভিডিও করছিল, ওর বাইরে যাওয়ার জন্য মন ছটফট করছিল। এবার বৃষ্টি থেমে গেছে, ঋষিকারও ছাতা নিয়ে ঘুরছে। হ্যাঁ কাজ করো কাজ করো। হ্যাঁ হয়েছে? ভালো লাগছে ঘুরতে? গাইজ আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন 2:30 বাজে। বৃষ্টি খানিকক্ষণ বন্ধ ছিল, তো আবারও সেই বৃষ্টির শব্দ, বৃষ্টি আবারও শুরু হয়ে গেছে, একদম বর্ষাকালের মতো হচ্ছে। কি অবস্থা, পুরো পুরো বর্ষাকালের স্মৃতি যেন জেগে উঠলো এখন আন টাইমে। কি ড্রয়িং ও? কি সব মানুষ পার্ক বানাইছে, সব বাচ্চারা খেলা করছে, একটা দোলনা বানাইছে। আরে বাবা, ওগুলো মানুষ? হ্যাঁ এগুলো মানুষ। দোলনা রয়েছে, দোলনায় বসে দোলনা খাচ্ছে। বাহ, ওর ভালো ক্রিয়েটিভিটি আছে। সত্যি এই ঘরে বসে বোর হওয়া ছাড়া আর কিছু নেই, বাজে লাগছে একদম, বাইরে বেরোনো যাচ্ছে না। সারাটা দিন ট্যাপ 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 করে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দাও। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করনি তাদেরকে বলছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকো। তো আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।